খেতে দিবে আদর করবে তোমার সাথে খেলবে আর মজার মজার গল্প করবে চলো থামো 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 সাংঘাতিক ব্যাপার হ্যাঁ কে কাঁদছে কাঁদে কে ইকরি তুমি তোমার কান্না তো এরকম না কি তাহলে কে কাঁদে হ্যালো এই যে দেখো ইকরি পাকু পাকু পোকাশুনো কাঁদছে ইকরি ওকে আদর করলো তবু কান্না থামলো না ইকরিকে কলা খাওয়াতে চাইলো তবু থামলো না হ্যাঁ কম্বলি নিয়ে গায়ে দিয়ে দিল তবু ও প্রকাশে না কাঁদছে তো কাঁদছে কিন্তু ইকরি তুমি প্রকাশনাকে বয়ামে ভরেছো কেন ইকরিকে বয়ামে ভরে ইকরির বাড়ি নিয়ে যাচ্ছি তোমার বাড়ি কেন কারণ প্রকাশনা বাড়ি যেতে চাইছে আর তাই আজ থেকে ও ইকরির সাথেই থাকবে ইকরির সাথে খেলবে ঘুমাবে গল্প করবে কিন্তু ইকরি পোকারা তো বয়ামে বদ্ধ জায়গায় থাকে না থাকে না না ইকরি পোকারা প্রকৃতিতে ঘুরে বেড়ায় খোলা জায়গায় ঘুরে বেড়ায় কিছু পোকা থাকে মাটির ঢিবিতে কিছু পোকা থাকে গাছের ফোকরে আর কিছু পোকা থাকে গর্তের ভেতর তাই নাকি হ্যালো কিরকম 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 বলছি শোনো পোকা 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 কত রকম পোকা ছোট ছোট পোকা বড় বড় পোকা গোল গোল পোকা লম্বা পোকা চ্যাপ্টা পোকা নানা রকম পোকা মাকড় আছে প্রকৃতিতে নিজের মতো থাকে ওরা
পোকা থাকে পাতায়, কিছু পোকা ডালে ডালে, কিছু থাকে মাটির গর্তে, আর কিছু থাকে জলে। নানা রকম পোকা মাকড় আছে প্রকৃতিতে, নিজের মতো থাকে ওরা প্রকৃতির সাথে। কিছু পোকা উড়ে বেড়ায়, কিছু পোকা হাঁটে, কিছু পোকা একসাথে দল বেঁধে ছোটে। নানা রকম পোকা মাকড় আছে প্রকৃতিতে, নিজের মতো থাকে ওরা প্রকৃতির সাথে। প্রকৃতির অংশ পোকা, প্রকৃতি ঘর, পোকা মাকড় আছে বলে প্রকৃতি এত সুন্দর। বড় ছোট, ছোট বড়, যে যেভাবে থাকে ভালোবাসি প্রকৃতির সব প্রাণীকে। গুলগুল পোকা, উলুলু পোকা, ছোট ছোট পোকা, বড় বড় পোকা, লম্বা পোকা। দারুন, কি সুন্দর সুন্দর পোকা, ছোট ছোট, বড় বড়। হ্যাঁ ঠিক ইকরি, আমরা প্রকৃতির ছোট বড় সব প্রাণীকেই ভালোবাসি, তবে ওদেরকে আটকে রাখবো না, ওদেরকে ওদের মতো থাকতে দেব, প্রকৃতিতে ছেড়ে দেব। আটকে রাখবো না, ওদেরকে ওদের মতো থাকতে দেব। আর ইকরিও এই পুকু পুকু পোকাকে ছেড়ে দেবে। ও পুকু পুকু পোকা, ছোট্ট ছোট্ট গুল্লু গুল্লু পোকা, বলতো বলতো তুমি কোথায় থাকো? গাছের ফোকরে। গাছের ফোকরে? ইকরি এক্ষুনি পোকা সেনাকে গাছে ছেড়ে দিয়ে আসবে। চলো হালুম, চলো অনেক চলো চলো চলো। পোকা কোথায় তোমার বাড়ি? ইকরি এই মনে হচ্ছে এই গাছটা তোই পোকার বাড়ি। ওই যে দেখো দেখো, গাছে ফোকর দেখা যাচ্ছে। তাই তো হালুম, তাই তো। দাঁড়া দাঁড়া, যাও পোকা যাও, তুমি তোমার বাড়িতে ফিরে যাও। এই যে দেখো হালুম, ইকরি প্রকৃতির পোকাকে ছেড়ে দিল প্রকৃতির কাছে। বাড়ি, কি মজা, আমার বাড়ি। ভালো থেকো পোকা, মজা করে খেলো, ঘুরে বেড়াও, আর ইকরি মাঝে মাঝে এসে তোমার সাথে খেলবে। আমরাও খেলবো। ইকরি বলছি শোনো, ভাবনা নেই কোনো, দেখে নাও আজকের বারণ কি, এসে খেলে বলো আজকের বারণটা বলো, এসো বন্ধুরা বলো দিয়ে হাত তালি, এসো মজা করে বলো দিয়ে হাত তালি। চিনে নাও, দেখে নাও বারণটা কি, চিনে নাও বারণটা কি, এটা কোন বারণ? ও আজ সবাই মিলে বলো হেসে খেলে। বন্ধুরা এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ, এটা গাছ লাগানোর চিহ্ন। গাছ আমাদের ছায়া দেয়,
গাছ আমাদের শ্বাস নিতে বাতাস দেয়, গাছ আমাদের যত্ন নেয়, আর তাই অনেক অনেক গাছ থাকা দরকার। আমি এই চিহ্নটা এখানে আটকে দেব, যাতে সবাই বুঝতে পারে আমাদের বেশি বেশি গাছ লাগানো দরকার। কিন্তু কোথায় আটকাবো, কিভাবে আটকাবো? চলে এসেছে তোমার দড়িলাভ বিশেষজ্ঞ নীল মোষ বন্ধু, মুশকিল আসানকারী গ্রোভার। বলো রায়া, কি সমস্যা? গ্রোভার, আমি গাছ লাগানোর এই চিহ্নটা এখানে আটকে দিতে চাই, যাতে চিহ্নটা দেখে সবাই বুঝতে পারে আমাদের বেশি বেশি গাছ লাগানো দরকার। খুব ভালো কথা, আমিও এই চিহ্ন দেখব আর গাছ লাগাবো। গাছেরা আমাদের যত্ন নেয়, তাই আমাদেরও উচিত গাছেদের যত্ন নেয়া। তো বোর্ডটা আটকে ফেলো, সমস্যা কি? সমস্যা হলো কিভাবে আটকাবো সেটাই বুঝতে পারছি না। ছোট হোক বড় হোক, মুশকিল আসানকারী গ্রোভারের কাছে কোনো সমস্যাই সমস্যা না। আচ্ছা, গাছের সাথে পেরে ঠুকে চিহ্নটা আটকে দেয়া যায় না? না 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 গ্রোভার, তাহলে তো গাছ ব্যথা পাবে, গাছ কষ্ট পাবে। আমি গাছদের ব্যথা দিতে চাই না, আমি গাছদের ভালো রাখতে চেষ্টা করছি। ও না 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 না, বন্ধুকে তো ব্যথা দেয়া যাবে না। আমার গায়ে যদি কেউ পেরেক দিয়ে বোর্ড লাগাতো, ওরে বাবা, আমি তো ভাবতেই পারছি না। ঠিক বলেছো, আমাদের অন্য কিছু ভাবতে হবে। এই রায়া, চিহ্নটা দাও। এই যে দেখো রায়া, এই যে গাছের গায়ে যে গর্তটা আছে, এই গর্তের ওপর এই চিহ্নটা আটকে দেই, তাহলে এদিক দিয়ে যেই যাবে সেই চিহ্নটা দেখতে পাবে। হ্যাঁ, কিন্তু গ্রোভার, গ্রোভার, ওই গর্তে তো কাঠবিড়ালি থাকে, আর গর্তটা কাঠবিড়ালির বাসা। গর্তের উপর চিহ্নটা আটকে দিলে কাঠবিড়ালি বাড়িতে ঢুকবে কিভাবে বলো? ঠিকই বলেছো। ও গাছ বন্ধুরা, তোমরা আমাদের কত যত্ন নাও, হ্যাঁ, আবার কাঠবিড়ালিদেরও যত্ন নাও, তোমরা কত দয়ালু। ঠিক বলেছো গ্রোভার, প্রকৃতির ছোট বড় সব কিছুকেই ভালোবাসা দরকার। গাছ, পোকা, কাঠবিড়ালি সব কিছুকেই আমাদের ভালোবাসতে হবে, আর তাই এভাবে না, অন্য কিছু ভাবতে হবে। ভাবতে তো হবেই রায়া, চলো দুজন মিলে মাথা খাটাই। হ্যাঁ, পেয়েছি রায়া, আমি যদি নিজেই দাঁড়িয়ে এভাবে চিহ্নটাকে ধরে রাখি তাহলে কেমন হয়? কিন্তু গ্রোভার, তুমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবে এভাবে? তোমাকে তো খেলতে যেতে হবে, বাড়িতে যেতে হবে, খেতে হবে, ঘুমাতে হবে। তুমি চলে গেলে তখন চিহ্নটা কে ধরে থাকবে? ঠিকই বলেছো, আর আমি তো অনেক নরম, তুলতুলে আর আদুরে, আমি তো এই চিহ্নটা সারা জীবন ধরে থাকতে পারবো না। আরে, এই দড়িটা এখানে কোত্থেকে এলো? গ্রোভার, আমরা তো এই দড়িটা দিয়ে চিহ্নটা গাছের সাথে আটকে দিতে পারি, তাই না বলো? কি জানো, তুমি ঠিকই বলেছো। হ্যাঁ, এই চিহ্নটা যদি দড়ি দিয়ে ওই গর্তের একটু নিচে আটকে ফেলি, তাহলে আর কাঠবিড়ালির ঘরও বন্ধ হবে না, আর গাছও ব্যথা পাবে না। দাদা, ঠিক আছে গ্রোভার? একদম ঠিক আছে। বাবা, দারুণ হলো, এখন সবাই চিহ্নটা দেখতে পাবে। আর এটা সম্ভব হলো মুশকিল আসানকারী গ্রোভারের সাহায্যে। ধন্যবাদ গাছ, আমাদের জন্য এত কিছু করো সেজন্য ধন্যবাদ। তোমরা তো দেখছি সত্যি অনেক বুদ্ধিমান, ধন্যবাদ তোমাদের। ও গাছ, তুমি, ও আমার বন্ধু, ভালো থেকো বন্ধু। আমরা জানি আমরা তোমাকে ভালোবাসলে তুমিও আমাদেরকে ভালোবাসবে। ও আমার গাছ সোনা, ও আমার গাছ মনি, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই যে দেখো, তোমার গায়ে হাত বুলিয়ে দিচ্ছি।